হ্যালো বন্ধুরা, তো চলে এলাম কেমিক্যাল মুক্ত একদম সেফ ভাবে স্লাইম তৈরির ভিডিও নিয়ে। একজন আমাকে কমেন্ট করেছে যে আমার বাচ্চার জন্য যে স্লাইমগুলো আমরা ইউজ করি সেটা তো অনেক কেমিক্যাল যুক্ত থাকে, তো এটা তাদের নখের সাথে পেটে গেলেও তো অনেক সমস্যা তৈরি হয় তারা এটা দিয়ে যেহেতু খেলা করে। তো আমি আজকে নিয়ে এসেছি এমন একটি স্লাইম বানানোর ভিডিও যেটা তোমরা 3 দিনের জন্য তাদেরকে বানিয়ে দিতে পারো। এটা দিয়ে তারা খেললে তাদের কোনো ক্ষতি হবে না। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমার স্লাইমটি বানানোর জন্য দরকার 3টা ইনগ্রেডিয়েন্টস, আর এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই শ্যাম্পু। আমার এই শ্যাম্পুর মধ্যে কন্ডিশনার যুক্ত আছে, এজন্য আমি এই শ্যাম্পুটা নিয়েছি। আর তোমরা চাইলে কন্ডিশনার একটু অ্যাড করতে পারো। তো আমি প্রথমে শ্যাম্পু নিয়ে নিব, এরপর আমার দরকার আটা, যেটা ইসলামটার বেশি জরুরি উপাদান। এরপর আমি নিয়ে নিব অলিভ অয়েল। আজকে আমি এই 3টা ইনগ্রেডিয়েন্টস দিয়েই তৈরি করবো এই স্লাইমটা, যার জন্য আমি প্রথমে এই শ্যাম্পুটাকে পানির সাথে ভালো করে মিশিয়ে নিব। আর এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার যে স্লাইমটা আছে আমি বানাবো সেটা 3 দিন পর্যন্ত ভালো থাকবে, আর এটা নষ্ট হবে না বা পচা গন্ধ এরকম কিছু আসবে না। এটা 3 দিন পর্যন্ত একদম সেফলি ভালো থাকবে। তারপর আমি এর সাথে অ্যাড করব আটা, তোমরা চাইলে ময়দাও ইউজ করতে পারো। এটা আমার কোনো নির্দিষ্ট নেই, তোমাদের যতটুকু প্রয়োজন তোমরা অতটুকু ইউজ করবে। যদি প্রয়োজন হয় তোমরা বেশি দিতে পারো, প্রয়োজন হলে কমও দিতে পারো। এটাকে আমি ভালো করে এই শ্যাম্পুর যে পানিটা আছে সেটার সাথে মিক্স করে নেব। এর আগে আমি হাত ইউজ করব না, আমি হাত ইউজ করব যখন আমি এটার মধ্যে অলিভ অয়েল ইউজ করব, তা না হলে আমার হাতের সাথে এটা লেগে আসবে। তো আমি এখানে অলিভ অয়েল দিয়ে এটাকে ভালোভাবে হাত দিয়ে মতে নিচ্ছি। আর এটাকে তোমরা যত বেশি মতবে এটা অত বেশি সফট এবং স্মুথ হয়ে যাবে। তো আমার এটা মতা শেষ এবং আমি প্রায় আধা ঘন্টার জন্য এটাকে এভাবে ঢেকে রাখবো। তো আমার আধা ঘন্টা হয়ে গেছে, এখন আমি এটা তোমাদের দেখাবো এটা কতটা সফট হয়েছে এবং এটা হাতের সাথেও চিপকে আসবে না। আর এটা দিয়ে বাচ্চারা যে কোনো কিছু সেফলি ভাবে বানিয়ে ফেলতে পারে, এটা তাদের কোনো ক্ষতি করবে না। আর এভাবে স্লাইম তৈরি করলে কোনো ক্ষতি হবে না, এটা বাচ্চাদের জন্য একদম সেফফুল। তোমরা 3 দিন পর পর এটা বানিয়ে ফেললে এটা দিয়ে বাচ্চারা সেফলি ভাবে খেলতে পারবে, আমাদের কোনো ভয়ও থাকবে না। তো এরপর তোমরা কোন ধরনের ভিডিও চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।